ঋতুচক্রের হাত ধরে প্রতিবারই আসে বসন্ত তার নিয়ম মেনে। শীতের ঝরা পাতায় পা টিপে টিপে বসন্ত আসে প্রকৃতিকে ভালোবাসায় পূর্ণতা দিতে। ঠিক সেই মুহূর্তে মানব মনেও প্রেম সঞ্চারণের খেলায় মগ্ন হয়ে পড়ে প্রকৃতি। মানব হৃদয়ে বাসনার স্ফুলিঙ্গ জ্বালিয়ে দেয় পলাশ শিমুলের রাঙা হাসি। বহু মানুষের পুরনো স্মৃতিতে এক মুঠো আবিরের রং বিবর্ণতাকে আরেকটু উস্কে দেয় ফাগুন। আজ বসন্তের সমাগমে একটি কাল্পনিক চিঠি লিখতে বসেছি আমি, তোমাদেরই সুস্মিতা। তারিখ 6ই চৈত্র 1427। প্রিয় শুভদা, আজ অনেক দিন পর তোমাকে চিঠি লিখতে বসলাম। প্রতি বছর দোলের আগে তোমাকে চিঠি লিখি। চিঠিগুলো ডাকবাক্সে হয়তো ফেলি না, কিন্তু তবুও লিখি। কি করে ডাকবাক্সে ফেলবো বলো? তুমি তো তোমার কোনো ঠিকানাই আমাকে দিয়ে যাওনি। এই নিয়ে 25 বছরে 25টা চিঠি জমিয়ে রেখেছি আমার কাঠের আলমারির সিন্দুকে। সেবার যখন ফাগুনে তুমি তোমার বিয়ের কার্ড হাতে নিয়ে আমাকে নেমন্তন্ন করতে এসেছিলে, জানো সেদিন আমার 2 মুঠো ভর্তি পলাশ ফুল ছিল। ভেবেছিলাম সেই পলাশগুলো দিয়েই তোমাকে আমার মনের কথা জানাবো। ছোট থেকে তোমাকে দাদা বলে ডাকলেও মনে মনে কখনো দাদা ভাবিনি। আসলে তুমি তো আমার থেকে 6 বছরের বড় ছিলে, তাই দাদা ছাড়া আর কি বা ডাকতাম বলো? সেবার 7-এর রেজাল্ট খারাপ করায় তোমার কাছে মা পড়তে পাঠালো। তোমার বাড়িতে অতক্ষণ এক ঘরে থাকতে থাকতে কিশোরী মনে কেমন যেন তোমার প্রতি ভালো লাগা তৈরি হয়েছিল। তোমার শাসন, আমাকে রাগিয়ে দেওয়া, আমার পিছনে লাগা কেমন যেন ভালোবাসায় পরিণত হলো। কতবার তোমাকে বলতে চেয়েও বলতে পারিনি। আমার প্রতি তোমার আচরণ দেখে কোথায় যেন মনে হয়েছিল তুমিও আমাকে ভালোবাসো। এমন করে 5টা ফাগুন এলো গেল, তোমাকে আমার মনের কথা আর জানানো হলো না। তুমিও আমাকে কিছু জানালে না। উচ্চ মাধ্যমিকের আগে ভেবেছিলাম তোমাকে আমার মনের কথাটা জানাবো, তাই বসন্ত উৎসবের দিন অপেক্ষা করছিলাম পুকুর ধারের বাঁধানো বেঞ্চে। কি করে জানবো বলো ওই দিনটা আমার জীবনের সব ফাগুনের রং বিবর্ণ করে দেবে? তুমি নাকি এতদিন নিরুদিকে ভালোবাসতে, এই ফাগুনে তাকেই বিয়ে করতে যাচ্ছ। বিশ্বাস করো, কথাটা শোনা মাত্র বুকের ভিতরটা আমার দুমড়িয়ে মুচড়িয়ে শেষ হয়ে যাচ্ছিল। আমার বুকের জড়ো করা সমস্ত ভালোবাসা তখন মাটিতে লুটিয়ে। এত বড় আধার আমার চোখের সামনে আগে কখনো ঘনিয়ে আসেনি। আমার 2টো কান যেন তালাবন্ধ হয়ে গেছিল। তুমি যে কী সব বলে চলেছিলে তার আমার কর্ণগোচর হয়নি। তোমার মুখের হাসি আমার চোখে বারংবার ঝাপসা হয়ে আসছিল। মনে হচ্ছিল পৃথিবীর 2 ভাগ হয়ে গেলে আমি বুঝি পাতাল প্রবেশে স্বস্তি পাব। জানো শুভদা, তুমি যদি সেদিন আমায় জোরে জোরে ধাক্কা দিয়ে আমার নাম ধরে না ডাকতে, আমি তাহলে হয়তো আর সম্বিত ফিরে পেতাম না। চোখের সামনে তোমার বিয়ে হতে দেখলাম। আস্তে আস্তে তোমার সরলতাকে হারিয়ে টাকার পিছনে তোমাকে ছুটতে দেখেছিলাম। একের পর এক বড় বড় চাকরির সিঁড়ি বাইতে বাইতে কখন যেন তুমি মেশিন হয়ে গেছিলে। কত বসন্ত আমি অপেক্ষা করেছি তোমার হাতের রঙের ছোঁয়া পাওয়ার, তুমি কোনোদিনই আসোনি। তারপর বিদেশ থেকে ডাক এলো তোমার। নিরুদিকে নিয়ে তুমি পাড়ি দিলে বিদেশে। ছিন্ন হলো আমার সাথে তোমার মুখ দেখার সম্পর্কটুকুও। কত দিন পাগলের মতো তোমার মুখটা আমি খুঁজেছি। আমার পুরনো বই খাতা, পুকুর পাড়, জামরুল বাগান থেকে শুরু করে তোমার বাড়ির দোতলার ঘরে। অবশেষে
তোমার ড্রেসিং টেবিলের উপর রাখা ফটো ফ্রেম থেকে তোমার আর নিরুদির ছবিটা নিয়ে এসেছিলাম। তোমার পাশে নিরুদিকে আমি সহ্য করতে পারিনি ওই বয়সে, তাই নিরুদির ছবিটা কাঁচি দিয়ে কুটি কুটি করে কেটেছিলাম। আর তোমার ছবিটা দেখেই আমার এতগুলো বছর কেটে গেল। আজ ভাবি জানো, নিরুদির ছবিটা অমন করে কাটা আমার উচিত হয়নি। আসলে তখন 3rd ইয়ারে পড়ি, অপোক্ত বুদ্ধিতে সব করেছিলাম। আমার ভালোবাসা তো চিরকালই একপাক্ষিক থেকে গেল শুভদা। এই একতরফা ভালোবাসা কত যন্ত্রণার তা তোমাকে কি করে বোঝাই বলো। মেয়েরা প্রথম জীবনে কাউকে ভালোবাসলে তাকে যে কখনো ভুলতে পারে না। মেয়েরা স্বামীর মঙ্গলের জন্য সিঁদুর পরে, কিন্তু আমি কি পরব শুভদা? আমি তো সব সময় নিঃস্বার্থভাবে তোমার মঙ্গল চেয়ে এসেছি। তুমি নিজেই আমাকে বঞ্চিত করেছো সিঁদুরের অধিকার থেকে। আমার বসন্ত তাই চিরবর্ণহীন আজও। জানো, ঈশ্বর হয়তো আমার সব কেড়ে নেননি, তাই সেদিন ফেসবুকে তোমার আইডিটা খুঁজে পেয়ে রিকোয়েস্ট পাঠিয়েছিলাম সঙ্গে সঙ্গে। কত বদলে গেছো তুমি। মেসেঞ্জারে ফোন কলে তুমি যখন কথা বললে, এক অজানা সুখ আমাকে ঘিরে ধরছিল। আমার সব বিবর্ণ রং একটু একটু করে রঙিন হয়ে উঠছিল। তোমার গলার স্বরটাও কেমন বদলে গেছে। কথা শুনে মনে হলো তুমি ভালো নেই, নিরুদিকে নিয়ে তুমি সুখী নেই। আমি জানতাম এই পৃথিবীতে আমার মতো করে তোমাকে কেউ ভালোবাসতে পারবে না, তোমাকে বুঝবে না শুভদা। প্রতি বছরের মতো এই বসন্তও চলে যাবে, কিন্তু তবু আজ আমি উঠোনে বিছিয়ে থাকা পলাশ কুড়াবো, আর তোমার ছবির সামনে রেখে মনে মনে তোমাকে রাঙিয়ে দিয়ে যাব। বলবো কি জানো, তোমারই রং তোমায় দিলাম, তোমারই রং তোমায় দিলাম, দিলাম তোমার অন্তরে। বুঝেও তুমি বুঝলে না তো, বুঝেও তুমি বুঝলে না তো, সে রং কখন লাগলো এসে মনে। গেল জীবন মরণ ধন্য করে, তোমারই রং তোমায় দিলাম, তোমারই রং তোমায় দিলাম। আমি তোমার প্রতীক্ষায় থাকবো শুভদা, শুধু এ জন্মেই নয়, প্রতি জন্মে আমি তোমার হাতের রঙের ছোঁয়া পাওয়ার অপেক্ষায় থাকব। যেদিন তুমি আমাকে নিজে হাতে রাঙাবে, সেদিন আমার জীবনে বসন্ত রং ছড়াবে। আজ তবে এইটুকুই থাক। আমার হৃদয়ের সবটুকু ভালোবাসা শুধু তোমাকেই সমর্পিত। আমার জীবনের যত পুণ্য তার সবটুকু দিয়ে আমি তোমার মঙ্গল কামনা করি। ভালো থেকো তুমি। ইতি, তোমার চিরবিরহিণী।